এটি একটি ইন্টারন্যাশনাল 5 স্টার হোটেল যা হায়াত প্লেস নামে পরিচিত। এখানে 90টি গেস্ট রুম রয়েছে, ব্যাংকুয়েট হল, রেস্টুরেন্ট, কিচেন অ্যান্ড বেজমেন্ট। এর HVAC সাপ্লাই, ইনস্টলেশন, টেস্টিং অ্যান্ড কমিশনিং আজি স্ট্রেট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেড করেছে। বিআরএফ এয়ার কন্ডিশনিং কাজের কিছু অংশ আপনাদেরকে দেখাবো। হায়াত প্লেস বিআরএফ এয়ার কন্ডিশনিং কাজ আজি স্ট্রেট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেড যথাযথ সময়ে বিআরএফ এয়ার কন্ডিশনিং কাজ সুনামের সহিত হ্যান্ডওভার করেছে।